আজ 5 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। আমি আর বর্ষা ঘরে বসে আছি। ঘড়িতে তখন 11:15। হঠাৎ একটা প্রচণ্ড শব্দ শুনতে পেলাম। বর্ষা বলে উঠল, তুমি কিছু শুনতে পেলে? হ্যাঁ, শুনতে পেলাম। মনে হচ্ছে বাইরে একটা কিছু পড়েছে। তুমি বসো, আমি বাইরে গিয়ে দেখছি কি হয়েছে। এই বলে আমি বাইরে বেরোলাম। দেখি ঘরের পাশের আম গাছটার একটা মস্ত বড় ডাল ভেঙে পড়েছে, সাথে অনেক আমও পড়েছে। আমি ঘরে চলে গেলাম। কি হয়েছে গো বাইরে? তেমন কিছু না, ওই ঘরের পাশের আম গাছটার একটা ডাল ভেঙে পড়েছে, সাথে বেশ কিছু আমও পড়েছে। কাল আমগুলোকে কুড়িয়ে বাজারে বিক্রি করে দেবো। খোকা, ও খোকা, ওঠ বাবা, বাইরে গিয়ে দেখ কত আম পড়েছে। মায়ের ডাকে ঘুমটা ভাঙল। হ্যাঁ মা, কাল রাতের ঝড়ে অনেক আম পড়েছে। আমি আমগুলোকে কুড়িয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসি। না খোকা, ওগুলো বাজারে বিক্রি করতে হবে না, তুই বরং ওগুলো রান্নাঘরে দিয়ে যা, আমি আচার বানিয়ে দেব। তোর বাবা আচার খেতে খুব ভালোবাসতো। মানুষটা এভাবেই অকালে চলে যাবে তা স্বপ্নেও ভাবতে পারিনি। দে খোকা, ওগুলো দিয়ে যা। আমি আমগুলো কুড়িয়ে মায়ের কাছে দিয়ে আসলাম। মা, ও মা, আচার বানানো হলো? হ্যাঁ বৌমা, এই তো আর একটু পরেই হয়ে যাবে। বৌমা, ও বৌমা, এই নাও আচার, কে দেখো কেমন হয়েছে। কিন্নি, কিন্নি, আমি যে মরেও শান্তি পাইনি যতদিন না তোমার হাতের আচার খাবো, ততদিন আমার শান্তি নেই। খোকা, ও খোকা, ও খোকা, ও দেখ কি হয়েছে। কি হয়েছে মা? রান্নাঘরে সব জিনিসপত্র লন্ডভন্ড হয়ে আছে। কে জানো রাতে রান্নাঘরে এসেছিল। ও কোনো চোর টোর হবে মা। না গো, আমার মনে হয় কোনো ভূতেরই কাজ। আমি মাঝে মধ্যেই ওই পাশের আম গাছটা থেকে কিছু আওয়াজ শুনতে পাই। মনে হয় কে যেন কথা বলছে। কি যাতা বলছো, সব উল্টোপাল্টা কথা। মা, তুমি খেতে দাও তো, অনেক বেলা হয়ে গেছে। মনে হচ্ছে সবাই ঘুমিয়ে পড়েছে। গিয়ে দেখি আচারের বয়মটা পাই কিনা। ও কিন্নি, ও কিন্নি, কে এত রাতে? কিন্নি, আমি আমি তোমার স্বামী। তুমি এসেছো? আমাদের একা রেখে তুমি কেন চলে গেলে? কিন্নি, আমি খেয়েও যে শান্তি পাইনি। ঘরের পাশের আম গাছটায় আমি থাকি। সেই দিন ওই গাছের ডাল আর ওই আমগুলো আমি ফেলেছি। তাও গিন্নি, তোমার হাতের বানানো আমের আচার আমায় একটু খেতে
দাও, তবেই আমি মুক্তি পাবো। এই নাও আচার, খাও। হ্যাঁ, দাও। শান্তি পেলাম গিন্নি, শান্তি পেলাম। প্রাণটা জুড়িয়ে গেল। তোমার হাতের আচার খেয়ে আমি এবার মুক্তি পাবো। বিদায় গিন্নি, বিদায়। তোমরা ভালো থেকো।